তাড়াতাড়ি চান করে এক কলস জল নিয়ে আমি বাড়ি ফিরে যাব। না, আজ আমার অনেক দেরি হয়ে গেছে, না জানি আমার স্বামী আমার জন্য অপেক্ষা হয়ে আছে। না, আমি তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যাই। দেখতে দেখতে পারাস সর্বত্র এগিয়ে এসেছি, কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না। সত্যি হয়তো আমার স্বপ্নের কথা মিথ্যে হয়ে যাবে, আর একটু এগিয়ে দেখি না হতে পারে। আমি তো এখানে কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু হঠাৎ করে সে আমাকে কে ধাক্কা মারলো। বাহ, পিছনে তাকিয়ে দেখছি কিছু নেই, কিন্তু হঠাৎ করে কি ধাক্কা লেগে পড়ে গেলাম। ধাক্কাটা অতি সুন্দর ভালো লেগেছে গো, কিন্তু কি ধাক্কা লেগেছে। ও সর্বনেত্রী কেউ নেই তো, দেখতে পাচ্ছি সর্বনেত্রী কেউ নেই। কেউ যদি আমাকে দেখতে পেত না আমি ভীষণ লজ্জা পেতাম, কিন্তু কি ধাক্কা লেগেছে আমি তো কিছুই বুঝতে পারছি না, কিছু দেখতেও পাচ্ছি না। হঠাৎ করে কি ধাক্কা লেগেছে, ধাক্কাটা অতি সুন্দর ভালো লেগেছে। কি ধাক্কা লেগেছে, আর দেরি করতে পারবো না, আমি আসি। আমি তো কিছুই দেখতে পাচ্ছি না গো। বাহ, সেই তো আমাকে ধাক্কা মেরেছে, ধাক্কাটা অতি সুন্দর ভালো লেগেছে গো। কিন্তু দেখছি অপূর্ব সুন্দরী, আমার জীবনে আমি কখনো একরকম সুন্দরী দেখিনি। সত্যি সত্যি অপূর্ব সুন্দরীকে আমি কীভাবে কথা বলবো, বড্ড ভয় লাগছে। না না না, শয়নের ঘরে স্বপ্ন দেখে এসেছি, তাকে কথা না বলেই চলে যাব, আমি তাকে কথা বলেই যাব। কিন্তু কীভাবে কথা বলবো, মনে পড়েছে আমি কীভাবে কথা বলবো। ওই মনে মনে পাগল হইল রে, যোহনাই ধরে প্রহার মোরে সুন্দরী দেখিয়া মনে মোরে পাগল হইল রে। মোরে পাগল হইল রে, এ স্বপ্ন
জহনাই ধরে প্রাণ মোর সুন্দরী দেখিয়া মন মোর পাগল হইল রে আহ সুন্দরী সত্যি সত্যি তোমাকে দেখে আমি পাগল হয়ে গেছি তুমি আমাকে কথা বলবে না এই শুনো কেন বেশি কথা না বলে তুমি আমার রাস্তা ছেড়ে দাও আমি বেশি কথা বলছি তাহলে ওই সপহন দিয়েছো সুন্দরী শয়ন মন্দিরে আমি ওই সপহন দিয়েছো সুন্দরী শয়ন মন্দিরে সুন্দরী স্বপ্ন দিয়েছ সুন্দরী ওই শয়ন মন্দিরে আর ঠিকানা দিয়েছ মরে এই না সরোবরে আমি তোমাকে স্বপ্ন দিয়েছি এ তোমার মিথ্যে কথা আমার জীবনে আমি কখনো মিথ্যে কথা বলিনি আজও বলছি না সত্যি সত্যি আমার শয়ন ঘরে স্বপ্ন দিয়েছিলে বলেই আমি সরোবরে ছুটে এসেছি এবং আমি তোমাকে দেখে পাগল হয়ে গেছি এই দেখো বেশি কথা না বলে তুমি আমার রাস্তা ছেড়ে দাও তোমার রূপ দেখে মন কান্দে কোকিলা সুন্দরী তোমার রূপ দেখে আমার মন কান্দে কঙ্কিলা বিলাস তোমার ভরা কলসির জল দেখে আমাকে না হ্যালো আমাকে না বলো না কি হয়েছে তোমার আমাকে না এই আমাকে না আমাকে না বলতে পারছো না কি হয়েছে তোমার আমাকে না ভীষণ পিপাসা লেগেছে কি বললে তোমার কাখের কলসির জল আমাকে খেতে দেবে না কি বলছো আমার কাখের কলসি জল দেখে তোমার পিপাসা পেয়েছি হ্যাঁ সুন্দরী এই শয়তান লম্পট বদমাস দেখতে পাচ্ছ না দেখতে পাচ্ছ না সামনে অনেক জল অনেক কল সেখানে গিয়ে তুমি খেতে পাচ্ছ না আমি তো আমার ভরা কলসি জল খেতে দেব না শয়তান লম্পট তুমি দেখতে পাচ্ছ না দেখতে পাচ্ছ না সামনে অনেক জল আমি দেখতে পেয়েছি সামনে অনেক জল এদিকে তাকিয়ে দেখছি অনেক ভাঙ্গা কল সেই জল খেয়ে আমাদের তৃষ্ণা দূর হবে না সুন্দরী তোমার কাছের কলসে জল খেতে দিলে তবে আমার তৃষ্ণা দূর হবে তোমার কাছের কলসে জল আমাকে খেতে দেবে না কি বললি হো এবার আমি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি তার মানে আমার কাছের কলসে জল খেতে তোমার তৃষ্ণা দূর হবে তাই না হ্যাঁ সুন্দরী দেও না ঠিক আছে আমি তোমায় জল খেতে দেব তার আগে তুমি বসো বাহ সুন্দর কথা বলেছে তাই না আমার কাছের কলসের জল দেখে তোমার তৃষ্ণা লেগেছে তাই না তুমি বসো আমি তোমায় জল খেতে দেব কত সুন্দর কথা বলেছে সত্যি সত্যি কাখের কলসের জল খেতে গেলে না এমনি ভাবে খাওয়ানো যায় না যায় কি কাখের কলসের জল খেতে গেলে সত্যি সত্যি বসতে হয় ঠিক আছে সুন্দরী তোমার কাখের কলসের জল খাওয়ার জন্য আমি বসে যাচ্ছি তুমি সুস্বর করে ঢেলে দেবে আর তোমার কাখের কলসের জল পান করে এখান থেকে বিদায় নিয়ে চলে যাব ঠিক আছে দেও না বসো দেও না গো বলছি বসো দিচ্ছি দেও না এই যে নাও দেও না এই যে নাও দেও না এই দেখো আমি তোমায় আমার কাখের কলসি জল খেতে দেব না তুমি আমার আস্তে ছেড়ে দাও বাহ
তুমি সুন্দর কথা বলেছো আমিও জানি তোমার কাখের কলসি জল খেতে দেবে না আর কি বলে তোমাকে ছেড়ে দিতে কথা তাই না সরবরে তরে ছুটে এসেছি একবার তো স্বপ্ন দেখে তোমাকে ছেড়ে দেওয়ার জন্য নয় সুন্দরী একমাত্র তোমাকে পাওয়ার জন্য এসেছি এই সরবরে তরে ওই নাম লোকু বলো বাপরে বানিয়ার দুলা বাহ তবে হলে তোমাকে মন্দ বলা চলবে না না সত্যি তুমি কি বললে আমি নাবালক তার মানে আমি অনেক ছোট তাই রে হ্যাঁ তার মানে আমি অনেক ছোট তোমার সঙ্গে আমার সঙ্গে কি ওই যে বলে আমি নাবালক আমি অনেক ছোট তোমার সঙ্গে আমি প্রেম করতে পারবো না এই শয়তান এই কথা বলতে তোর একটু ওই শিশু কো দেখিয়া সুন্দরী বড়ই মারো খোঁচা বড়ই মারো খোঁচা ষোলো বুয়ালা মাছ মারু বঞ্চির সুর সুতা আমি তোমাকে সুতা দিয়ে ঘেরে ফেলেছি কি বললে তুমি এখান থেকে কোথাও যেতে পারবে না তুমি বলছো আমাকে এখানে সুতো দিয়ে ঘেরে ফেলেছো দেখতে পাচ্ছ না আমি এখান থেকে যেতে পারবো না না পারবে তুমি আমার সঙ্গে তুমি কি করতে পারবে পারবে তুমি আমার সঙ্গে তুমি কি করতে পারবে আমি ইচ্ছে করলে অনেক কিছু করতে পারি তুমি কি করতে পারবে কি করবে জানো আমি তোমার সুতো ছিড়িয়ে দিচ্ছি দাঁড়াও দাঁড়াও কলেজের মেয়ে ছেলে তো আমাকে ভয় করছে না আমি পিছিয়ে যাচ্ছি ও এগিয়ে আসে পারবি তুমি আমার সঙ্গে পারবি তুমি আমার সঙ্গে সত্যি সত্যি তোমার সঙ্গে আমি পারবো না ইচ্ছে করলে আমার সুতো ছিঁড়িয়ে তুমি এখান থেকে চলে যেতে পারো আমিও জানি তুমি এখান থেকে চলে যাবে কিন্তু যাওয়ার আগে আমাকে একটি কথা বলে যেতে হবে কি কথা বলতে হবে বলো ওই কার গহনের সুন্দরী তুমি ওই পান্থ বইয়া দাও সুন্দরী কার ঘরের সুন্দরী তুমি এই পন্থ বইয়া যাও ভরা কলসে এখানে রেখে দিয়ে আমাকে পরিচয়টা দিয়ে যাও আমার পরিচয় পেলে তুমি রাস্তা ছেড়ে দিবে তো হ্যাঁ তোমার পরিচয় পেলে আমি তোমাকে ছেড়ে দিতে বাধ্য হব তাহলে শুনো বলো ওই চম্প আরো মুহা দাহানি সেই হবে মোর স্বামী Thank you.
কথা বলতে হবে না ও আমি জানি তুমি লজ্জা পেয়েছো তাই না আমি ভীষণ লজ্জা পেয়েছি সত্যি সত্যি তুমি আমার মামি তাহলে আমি তোমাকে মিথ্যা কথা বলছি কিন্তু জানো মামি আমি না না জেনে না শুনে ওই শয়নে ঘরে স্বপ্ন দেখি সর্বরে তিনি ছুটে এসেছিলেন এবং তোমাকে দেখে আমি পাগল হয়ে গেছিলাম মামি কি বল আমি বড় ভুল করে ফেলেছি যদি পারো আমাকে ক্ষমা করে দিও মামি কি বলছো আহা হায় রে আমার সাধের ভাগিনা মামি না জেনে না শুনে স্বপ্ন দেখে নদীর ঘাটে চলে এসেছো হ্যাঁ মামি এই ভাগিনা মামি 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 যে অপরাধ করেছে তুমি সেই অপরাধের শাস্তি কি হতে পারে জানো আমাকে সেই শাস্তা দিও না মামি আরে শাস্তি হতে পারে তোমার মামি আমাকে সেই শাস্তা দিও না ঠিক আছে সেই শাস্তি আমি তোমাকে দেব না পারবে তুমি একটি কাজ করতে এমন কি কাজ করতে হবে পারবে আমার তুমি পাও চেয়ে ক্ষমা চেয়ে নিতে মামি আমাকে একটু ভাবতে দাও আমি জানি তুমি পারবে না আমি পারবো না আমাকে আমি জানি আমি পারবো না কিন্তু আমাকে ভাবতে দাও মামি এই তো সামান্য সুযোগ পাও ছুতে গিয়ে আমি তাকে হরণ করতে বাধ্য হব মামি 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 আমার ভাবনা হয়ে গেছে সত্যি সত্যি তোমার কাছে গিয়ে আমি পাও ছুঁয়ে ছুঁয়ে আমি ক্ষমা চেয়ে নিতে পারবো না আর কোনোদিন কোনো সামনে আমি তোমার মুখের দিকে তাকাবো না কিন্তু ওদূর থেকে ওদূর থেকে আমি প্রণাম জানিয়ে চলে যাচ্ছি যদি পারো আমাকে ক্ষমা করে দিও মামি কেন আর তোমাকে কাছে এসে আমার পা ধরতে হবে না তুমি চলে যাও ঠিক আছে মামি আমার মন বলছে সত্যি সত্যি আমি ভীষণ অন্যায় করে ফেলেছি আমি ওদূর থেকে আর কোনোদিন কোনো সময় আমি তোমার দিকে তাকাবো না মামি কোনোদিন না আমি ওদূর থেকে প্রণাম জানিয়ে চলে যাচ্ছি যদি পারো আমাকে ক্ষমা করে দিও মামি আমাকে ক্ষমা করে দিও ওই সুখকে যদি ওই সুন্দরী না দেওয়ালি রাধা কৃষ্ণ কিশ মন্দ শাস্ত্র দেখো রাধা কৃষ্ণ কিশ মন্দ শাস্ত্র দেখো তাই আহ সুন্দরী মামি তো হরিলে সুন্দরী আমার দোষ কিছু নেই রাধা কৃষ্ণ কি সম্বন্ধ একবার শাস্ত্রটা দেখো তাই কি বলছো তুমি হ্যাঁ ওই রাধা কৃষ্ণ রহে মালা দেব তাকিল আর মানুষ হয়ে দেব তাকিল না দেহ কি কারণ রাধা কৃষ্ণ রহে মালা দেব তার মিলন আর মানুষ হয়ে দেব তাকিল না রাধা কৃষ্ণ রই হে বালা দেবতার মিলন আর মানুষ হয়ে দেবতার তুলনা তুমি দেহ কি কারণে বলো সত্যি সত্যি আমি বড় ভুল করে চলে যাচ্ছি আরে ভুল করছো তুমি আমি মানুষ হয়ে দেবতার তুলনা দিচ্ছি যদি পারো এইবার আমাকে ক্ষমা করে দিও আমার তুমি আমার কাছে ক্ষমা চাইনি ওই সুকে যদি ওই সুন্দরী না দাও আলিঙ্গন না তুমি আমার কাছে আসবে না বলে দিচ্ছি আমার আজকে আর জোর করি আছিরব তোমার বলার হারো যদি ওই সুন্দরী না দেও আলিঙ্গন জোর করিয়া ছিড়ব তোমার গলার আহ সুন্দরী সুখে যদি এই সরবিদিরে আমায় না দেও আলিঙ্গন জোর করিয়া ছিড়ব তোমার গলার হার ওই কারবার শক্তি আছে বালা মুখে হরিবি তুমি আমাকে হাসালে কেন জানো
তবে হলে তুমি মহাশতী আমাকে কেউ হরণ করতে পারবে না তুমি মহাশতী তোমাকে কেউ হরণ করতে পারবে না না আর তোমাকে হরণ করার জন্য আমি কি সেজে এসেছি জানো বলছো তোমাকে হরণ করার জন্য আমি ওষুধ সেজে এসেছি ওই সুখকে যদি ওই সুন্দরী না করো বিরতি ناتايا بانجي موتو ماركا كيرو كولوشي اها شندري سوكي جودي اي سلامري تري আমার সাথে না করো পিরতি না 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 থায়া ভাঙি তোমার ওই কাঠের কলস সুন্দরী বা তুমি মনে করেছো আমি বালাকে ফাঁকি দিয়ে আড়ালে থাকো তাই না তুমি যেখানেই যাবে আমি সেখানেই যাব যে ছলে বলে কৌশলে হোক না কেন আমি এই সরোবরে তোমাকে হরণ করবই করবো দাঁড়াও আমি তোমার রূপে পাগল হয়ে গেছি দাঁড়াও সুন্দরী আমি আসছি সুন্দরী যাও গিয়ে বলো দাঁড়াও সত্যি সত্যি তোমার বড় ভুল করে ফেলেছি সুন্দর মাটির কলস আমি ভেঙে চুরমার করে ফেলেছি যদি পারো এইবারও আমাকে ক্ষমা করে দিলে কিন্তু জানো সুন্দরী তুমি কি বলে কেঁদে কেঁদে আমার বাবা মার সামনে বলবে কিন্তু যাওয়ার আগে একটি কথা শুনে যাও আমি মরি ওই সুন্দরী মদনেরও তাপে কি করবে বাপে আমার কি করবে মায়ে এ কথা যদি আমার বাবা মা জানতে পারে
উচিত মতো পাত্রী অনুসন্ধানই করে আমার বিয়ের ব্যবস্থা করবে আর আমার স্ত্রী হবে কেমন জানো বলবো শুনলে তোমাকে ভালো লাগবে বলে ফেলি যেনে ভাবে তুমি সুন্দরী তোমার মতো সুন্দরী হবে আমার স্ত্রী আমি আসি কেমন